কি রে, আমার ছেলে এরকম লাফিয়ে লাফিয়ে কোথায় যাচ্ছে? চুপ করে রইলি কেন? বল, কোথায় যাচ্ছিস? ফুলসজ্জার ঘরে যাচ্ছিস তাই তো? সুন্দরী বউ ফুলসজ্জার ঘরে অপেক্ষা করে আছে। আর সুন্দরী বউকে পেলে মমের কথা কার মনে থাকে বল? ছেলেরা বোধহয় এরকমই হয়। কিন্তু প্রথম রাতেই যদি মাকে ভুলে যাস তাহলে এরপর এরপর কি হবে আমার? এরপর ছেলে আর ছেলের বউ মিলে বাড়ি থেকে তাড়িয়ে দেবে তাই তো? কি হবে আমার বুড়ো বয়সে? মম, সব তুমি কি বলছো? আমি তোমাকে ছেড়ে কোথায় যাব? আই লাভ ইউ মম, আই লাভ ইউ লট। আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি। ভালোবাসিস? তুই একটু আগে দিদিকে হাতে করে খাইয়ে এলি না? খাইয়ে এলাম মানে ঝিল এমন জোর করলো। থাক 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 থাক, ঝিলের দোহাই আর দিতে হবে না। পুরুষ মানুষদের আমার ভালো করে চেনা আছে, বুঝলি? তুইও তোর আস্তে আস্তে তোর বাবার মতোই হচ্ছিস। বুঝলি, তোর বাবা সারা জীবনে না খেয়ে করে মরেছে, আর তুইও দিঘি দিঘি করেই মরবি। মম, আসলে ঝিল আমার হাতে প্লেটটা দিল, আমি কিছু। তাহলে এরপর ঝিল তোকে ধরে ফুলসজ্জার ঘরে পাঠিয়ে দেবে। যা, চুপ করে দাঁড়িয়ে বলি কেন? যা, ফুলসজ্জার ঘরে যা, যা, চলে যা, যা, চলে যা। ওই তো শঙ্খধ্বনি হচ্ছে। ফুলসজ্জার ঘর রেডি। ওরা দিঘিকে ফুলসজ্জার ঘরে নিয়ে যাচ্ছে। যা, তুইও যা, যা, একটা নতুন জীবন শুরু কর। ভুলে যা, মমকে ভুলে যা। কি আর হবে? এত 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 কষ্ট করে যে সন্তানকে মানুষ করলাম, লোকে বলে যে সন্তান নাকি নারী চেরা ধন, আর সেই সন্তান। মম, এসব তুমি কি বলছো? আমি আমার মমের থেকে বেশি আমার বউকে কোনোদিন গুরুত্ব দেব না। ও, তুমি তোমার মমের থেকে তোমার বউকে কোনোদিন বেশি গুরুত্ব দেবে না? তার মানে তুমি তোমার বউকে গুরুত্ব দেবে তাই তো? না মম, আসলে। কি আসলে? কি আসলে? শোনো রঞ্জু, তুমি আমার ছেলে। আমি চাই না যে তুমি দিঘির সঙ্গে সংসার করো। মম, না, কি বলছো? কি বলছো তুমি? তুমি দিঘির সঙ্গে সংসার করবে না। তোমার মমের পারমিশন ছাড়া তুমি দিঘিকে ছোবেও না। রঞ্জু, তুমি যদি দিঘির কাছে যাও তাহলে আমি কিন্তু ঝিলের কাছে হেরে যাব। ওই মেয়েটা আমাকে বারবার হারিয়েছে, কিন্তু আমিও তো এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী নই। শোন রঞ্জু, তোকে আমার মাথার দিব্যি, তোমার মাথা দিব্যি করে বল, তুই কোনোদিন দিঘির কাছে যাবি না, তুই দিঘিকে ছুবি না। বল, বল আমার মাথা দিব্যি করে। মম, আমি দিঘিকে ছোব, কিন্তু ধরি মাছ না ছুঁই পানি। আমার ছেলের বুদ্ধি খুলেছে। দেখিস ওই ডাকিনীটার নজর যেন না লাগে। আর কথা বলছো? কার কথা আবার? ওই ঝিল।